হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে কটা বাজে? এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। তো গুড মর্নিং, এখনও মর্নিং আছে আমাদের। তো আমি একটা জিনিস শেয়ার করতে এসেছি তোমাদের সঙ্গে। কি জিনিস সেটা একটু পরে তোমরা জানতে পারবে। তো এতদিন আমি ভিডিও করিনি, তার অনেক কারণ ছিল। সেসব কারণগুলো নয় আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকে যেটা আমি নিয়ে এসেছি তোমাদের সামনে, তো সেটা সেই টপিকের ভিডিও করতে চাইছি। তো সেই টপিকটা চালু করা যাক। তো একটু অপেক্ষা করো তোমরা, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি আজকে এই জিনিসটার উপর ভিডিও করতে চাই। এটা আমি একটা মিশো থেকে একটা মেকআপের কম্বো প্যাক অর্ডার করেছি। তো আমি সেটা একটু আনবক্সিং করব, আর আনবক্সিং করার সময় ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। তো আমি তোমাদেরকে পুরোটা বলবো যে এটাগুলো আমার কেমন লেগেছে। তো চলো দেখে নিই। কোথা দিয়ে খুলবো কি জানি, এটার এখান দিয়ে খুলবো, পিছন দিয়ে না এখান দিয়ে না। কাটা দেখা যাচ্ছে, কাটছি। বাপরে, হাত না কেটে যায়। এটার প্রাইসটা আমি তোমাদের বলে দেবো যে কত নিল। এখন আমার পুরো এটা প্রোডাক্টটা এই যে দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এইখানে ব্লেড আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে আর কি কি দিল আর আমার কেমন লাগবে জিনিসটা। প্রথমেই বেরিয়েছে, দেখো কি এটা মনে হচ্ছে সেই স্প্রেটা মুখে। আমি অ্যাকচুয়ালি কী বললো তো, মেকআপ সেরকম একটা ইউজ করি না। তো এটা আমার ফার্স্ট টাইম এটা কিনলাম। এটা আমি ফার্স্ট টাইম কিনলাম। তো এটা কী করে ইউজ করে কি না করে আমি কিছু জানি না। আই থিঙ্ক এটা সেই মেকআপ করার পর এরকম দেখা এরকম করে মুখে দেয়, সেই জিনিসটা এটা। তো এটা দিয়েছে। এটা কি? আই থিঙ্ক এটা একটা মেকআপ ব্রাশ। হ্যাঁ, মেকআপ ব্রাশ। এই যে দেখতে পাচ্ছি যে মেকআপ ব্রাশ। কই দেখি, আমাকে দেখাও না। দেখো তো কেমন হয়েছে এটা আমি পরে দেখছি, খুলে তোমাদেরকে বলবো। আরো আছে চুপ দেখছি। চুপ। এটা একটা জেল। এই যে মেকআপ জেল। তো এইগুলো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। আমি যখন এটা ইউজ করব কোনো একদিন, তো সেই দিনের ভিডিওটা ইউজ করব যেদিন, সেই দিনে তোমাদেরকে এই ভিডিওটা আমি পাঠিয়ে দেবো যে এগুলো আমাকে ইউজ করে কোনো সাইড এফেক্ট আছে কিনা, বা কেমন মেকআপটা কেমন হচ্ছে, এগুলো সব বলবো। এই যে এইটার ব্রাশের, এটা হাইলাইটার, দুটো মনে হয় একসঙ্গে এখানটায়। ঠিক আছে, আমি বুঝতে পারছি না এখানে কী কী আছে। লেখা তো আছে এখানে, দেখো, হাইলাইটার অ্যান্ড কন্ট্রোল স্টিক। পরে আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো একটা, এটা হচ্ছে চোখের পাতা। এটা অতটা ভালো না মনে হচ্ছে, না? হালকা চোখের পাতা, চোখের পাতা। হুম, চুপ চুপ চুপ। কি আছে এটা? কি মাস্কারা। তুই
ফোনে দেখা যাচ্ছে? হুম ভিডিও আসছে? হুম। এটা হচ্ছে মাস্কারা। ছোট ভাইকে সত্যি বলো। ঠিক আছে, থাকো থাক। ওই দেখো একটা আমার ছোট ভাই, হরে কৃষ্ণ। এইটা কি? আই থিঙ্ক এটা আইলাইনার। হ্যাঁ, এটা আইলাইনার। দেখি এটা কেমন দিয়েছে, শুকনো নাকি ভিতরে বেশ। কিছুদিন আগে একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটা না ভালো পড়েনি, আর তার জন্য এটা একটা অর্ডার করে দেখলাম যে সব জিনিস কি একই নাকি একটু আলাদা আলাদা। এটা আবার কি? এটাও একটা আইলাইনার। আমাকে একটা দিও। তোমরা বলো কোনটা বেটার? আমাদের নেক্সটটা মানে এইটা বেটার না? এটা এটা আইব্রো পেন্সিল। আই থিঙ্ক এটা আইব্রো পেন্সিল। এটা পরে বলছি এটা কি আমি। আর কি আছে? এখান দিয়ে ভালো দেখা আর যাচ্ছে। আছে একটা মেকআপ ব্লেন্ডার। এটা একটা ব্লেন্ডার। এটা কি? ফাউন্ডেশন। আমি ভেবেছিলাম হয়তো ফাউন্ডেশন এনারা দেননি, যে ফাউন্ডেশন নিয়ে আমি সেটাই মানে এখন বলতে যাচ্ছিলাম যে এখানে একটা কমতি আছে যেটা ফাউন্ডেশনটা নেই, তো না দিয়েছে একটা ফাউন্ডেশন। এখানে 40 ml আছে, দেখতেই পাচ্ছ ফাউন্ডেশন। আর এবার এটা আনবক্সিং। এবার এটাগুলো একটু সরিয়ে নিয়ে আমরা ক্লিয়ার করে নিই, তারপর এটা দেখাচ্ছি। বন্ধ করে দেবো না, এই ওদের সত্যি ভালো না। বলছি আমাকে একটা আইলাইনার দিও। এবার আমরা এটা একটু আনবক্সিং করে দেখি, আর আমি তোমাদের প্রাইসটা বলছি, দাঁড়াও তোমরা ভিডিওটা স্কিপ না করে একটু দেখো আর কমেন্ট করে বলবে আমার কেমন লাগে। যেহেতু আমার বেশি ভিউয়ার্স না, আমি জানি অত এই বেশি সাবস্ক্রাইবার নেই, তো আমি জানি বেশি ভিউয়ার্স আছে না, কিন্তু যে কজনা দেখছো প্লিজ কমেন্ট করে একটু জানিয়ে দিও যে তোমাদের কেমন লেগেছে এটা। ওদের আলোটা ছাড়তে হলো ওদের। দূরে নাও একটু। আমার সব থেকে ভালো লাগে এগুলো ফাটাতে। আমাকে একটু দে। এবার এটা দেখা, এটাই আসল জিনিস। এটা খুব সুন্দর লাগছে, প্যাকেজিংটা আমার খুলতে ইচ্ছা করছে না। নেই মনে হচ্ছে স্যালোটি লাগানো। এটা ওয়াও, সব থেকে ভালো লাগলো এটা। ভালো লাগছে না? নাইস নাইস। বলো নাইস, বিউটিফুল। দুটো আছে, চারটে আছে। কোনো ইয়ে দেয়নি নাকি? অনেকগুলো আছে। আরো আছে পরি নিচ দিয়ে। আর নাই, একটাই আছে আছে। সিস্টেমটা দেখো, সিস্টেমটা দেখো। কিরকম এটা সিস্টেম? এরকম করে বার করে? হ্যাঁ ও ওরকমই তো। প্রথমে বের করতে করতে এটা বেরিয়ে গেল। দেখো, মেকআপ চারটে আছে। তোমরা যদি এইটা কিনতে যাও, এটাই কিন্তু 200 থেকে 250 টাকা তোমাদের দাম পড়ে যাবে, বেশি ছাড়া কম হবে না, পাবে না তোমরা। দেখো, খুলতেই পারছি না আমি।
তোমাদের একটু দেখাই আমি আইশ্যাডোর ইয়েটা কোনটা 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 হয় গোলাপিটা। গোলাপি। এখানে বেশি ব্লেন্ড হয় না, দাঁড়া দেখা যায়। হুম। এটা একটা হালকা কালার। দেখতে পাচ্ছ পুরো মানে যে মিশো থেকে আমি এটা অর্ডার করেছি, তো মিশোর এই অর্ডারের প্রাইসটা কত হলো আমি তোমরা স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি। আর দেখো আমি ওই বাজেটের মধ্যে আমি কত কিছু পেয়ে গেছি, তো আমি এটা নিয়ে খুব হ্যাপি। আর তোমরাও কিন্তু এটা অর্ডার করতে পারো, মিশোতে যাবে, তো মিশোতে গিয়ে তোমরা অর্ডার করতে পারো জিনিসটা। আর এটা খুবই লো প্রাইসে পাওয়া যায় মিশোতে জিনিস। আর আমার এগুলো কি আমি খুব মানে আমার খুব ভালো লাগছে। আমি এই ফার্স্ট টাইম মেকআপে কি আমি তো মেকআপ টেকআপ করি না মুখে, তো এই ফার্স্ট টাইম কিনলাম। তো আমি দেখবো এটা ইউজ করে বলবো তোমাদের যে প্রোডাক্টগুলো ভালো না খারাপ। তো নেক্সট ভিডিও আসবে খুব শীঘ্রই, আর তোমরা দেখে নাও আমি কী কী পেয়ে গেলাম একসাথে। পুরো মানে যে মিশো থেকে আমি এটা অর্ডার করেছি, তো মিশোর এই অর্ডারের প্রাইসটা কত হলো আমি তোমরা স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি। আর দেখো আমি ওই বাজেটের মধ্যে আমি কত কিছু পেয়ে গেছি, তো আমি এটা নিয়ে খুব হ্যাপি। আর তোমরাও কিন্তু এটা অর্ডার করতে পারো, মিশোতে যাবে, তো মিশোতে গিয়ে তোমরা অর্ডার করতে পারো জিনিসটা। আর এটা খুবই লো প্রাইসে পাওয়া যায় মিশোতে জিনিস। আর আমার এগুলো কি আমি খুব মানে আমার খুব ভালো লাগছে। আমি এই ফার্স্ট টাইম মেকআপে কি আমি তো মেকআপ টেকআপ করি না মুখে, তো এই ফার্স্ট টাইম কিনলাম। তো আমি দেখবো এটা ইউজ করে বলবো তোমাদের যে প্রোডাক্টগুলো ভালো না খারাপ। তো নেক্সট ভিডিও আসবে মাই ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব